মাটির মানুষ মাটি খায়, মাটি দেখে আজ নাক সিটকায়। সভ্য সমাজের সতী মানসিকতায় মাটি নিয়ে আজ পড়েছি মহা সমস্যায়। একই উৎসের ভাই ভাই মাটি নিয়ে করছে লড়াই। কথিত সভ্য মানসিকতায় মাটির বহুরূপ বেশ্যা বৈচিত্র্যময়। মাটি থেকে সকলের জন্ম হয়, মাটিতেই পরম শান্তি পাই। মাটিকে ঘৃণা করি আমরা সবাই, দিন শেষে সকলে মাটিতেই মিশে যাই। আসুন আজ এক অজানা গন্তব্যে হাঁটি। আজ জানবো উপাস্যের পূজায় কেন লাগে বেশ্যার পায়ের মাটি। রাতের আধারের রাতের দেবী, বেশ্যা যার নাম, যার ঘরেতে স্বর্গ শান্তি পায় তাকেই করি বদনাম। রাতের বেশ্যা দিনেতে সমস্যা এটাই সাধুর বাণী। সাধুর সমাজে সতীর ছেলেরা বেশ্যাকে করে নিয়ে টানাটানি। উপাস্যের পূজায় লাগে বেশ্যার মাটি, শুনে সাধু মুখ লুকায়। বেশ্যার অস্তিত্ব দিনের পর দিন বলো কি করে টিকে রয়। সমাজের সকলের উচ্ছিষ্ট খাবার সাধুরা নোংরা কয়। রাতের পর রাত দেখা যায় সাধুরা বেশ্যার পায়ের তলায়। বেশ্যার করুণা পাওয়ার আশায় রাতে তাকে বলো দেবী, সুযোগ পেলেই মেটাও তোমরা দিনের পাপের সেই দাবি। সমাজে সবাই সাধু, তাহলে জারজ জন্ম কিভাবে হয়? সবাই তো সতীর বেটা, তাহলে বেশ্যার কাছে কারা যায়? ঘৃণার চোখে তাকায় সবাই, তবুও তার কাছে সবাই যায়। এর পরেও বেশ্যার গর্ভের সন্তানের নাকি জন্মের ঠিক নাই। উপাস্যের পূজায় লাগে বেশ্যার পায়ের মাটি, মোক্ষের বিকল্প ইশারায়। এই বিশ্ব প্রকৃতি নিজেই বহুগামী, তাই সতীত্ব বলে কিছু নাই। আমার মা বহুগামী, এক পুরুষের নয়, তাই সতীর সন্তান আমি নই, বেশ্যা মায়েরই পরিচয়। আমাদের মন পরিবর্তনশীল, বহুগামিতার স্বরূপ দেখায়। কুমারিত্ব ক্ষণস্থায়ী, পরিবর্তন চিরস্থায়ী, এক বিশ্বাসে আসক্ত নয়। সতীত্বের আকর্ষণ সমাজে বারে ধর্ষণ, সত্যকে ঢাকার পরিণতি, মিথ্যার উপর সত্যের কঠোর আঘাত, আগুনের শেষ আহুতি। মায়ার আমিত্ব সাজানো সতীত্ব একদিন হবে আগুনে পুড়ে ছাই। তাই দাবি করি না নিজে সতীর সন্তান, অস্তিত্ব শূন্য তাই। জন্মের পূর্ব মুহূর্তে অস্তিত্ব শূন্য, ছিল না স্থান সময় ব্যক্তির অনুভূতি। আমার জন্মদাত্রী মাতা নিজেই বহুগামী, এই বৈচিত্র্যময় প্রকৃতি। সতীর বেটা সব দেবতা সাধু, মাকেই করছে অপমান। বুঝতে পারছেন এই সভ্য সমাজের সাধু কত বড় মহান।